আমরা একটা জিনিস খেয়াল করলাম যে আমরা কিছুদিন আগে মাসের শুরুর দিকে আর কি 15-20 দিন আগে আর কি, তো আমরা মুরগির বীজটা দিয়েছিলাম বাগানে। মোটামুটি তার 15 দিন পরে আমরা কমসে কম 50 থেকে 60, 50টা হবে কলার যে থোর আর কি বলি যেটাকে, ওইটা কাটতে হয়েছে। মানে কোনো সার না, এতেই এই অবস্থা। মানে আসলে জিনিসটা খুব সুফল দিল দেখা যাচ্ছে। বাকিটা আল্লাহ ভরসা। এই বাগানে প্রথম হচ্ছে আমাদের কলা আসে। এখানে সারি সারি কলা, মাশাআল্লাহ। শুকনো পাতাগুলো কেটে দেওয়া লাগবে আর কি। এখানেও অনেকগুলো হয়েছে। সবচেয়ে আনন্দের বিষয় হলো সারিগুলো এক পাশে যখন পড়ে দেখতে খুব ভালো লাগে। আমরা এখনো পর্যন্ত 8টা-9টা তো কেটেই ফেলছি, মানে কলার ছুরি, থুর আর কি, যেটা আমাদের অঞ্চলের ভাষায় বলা হয়। তো আরো কাটা লাগবে। মানে আমি একটা জিনিস খেয়াল করলাম যে অল্প সময়ই এগুলা খুব দ্রুত বাড়ে। কিছু পাতা হলুদ হয়ে গেছে, এগুলো কেটে ফেলে দিতে হবে। আবার ওষুধও দেওয়া লাগবে, কিন্তু আকাশের যে অবস্থা এখন ওষুধ দিয়ে খুব একটা সুবিধা হবে না। এটা আমরা এপ্রিলের মার্চের দিকে করা আমাদের এটা। ওইদিকে আরও আছে, আমরা ওইদিকে যাব। এই সাইডটা গাছগুলো ওই সাইডের থেকে একটু বেশি বড়, বাতাস প্রচুর। ওই সাইডে আমাদের নদী দেখা যাচ্ছে।